বলুন তো এই ফলটার নাম কি? এটা খেলে কি উপকার আছে? আমি জানি ওই ফলটার নাম হচ্ছে থইকর, হয়তো আপনারা অন্য কোনো নামে জানেন এটাকে। এটা অনেক উপকারী ফল। পুরানো থেকে পুরানো কাশি থাকলে এটা রান্না করে খেলে সেরে যায়। এই হচ্ছে থইকর, ধুয়ে কেটে নিয়ে রৌদ্রে শুকিয়ে দেখতে ঠিক এরকম। বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, ওদের তো কফ লেগেই থাকে, ওষুধও খেতে চায় না। ডাল রান্না করে উপর থেকে ছেড়ে দিলে হয়ে যায়, ওদের কফও ছেড়ে যাবে। এই হচ্ছে থইকর, সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন ডাইলে দিয়ে, বাচ্চাদের জন্য উপকারী।